Hello tech people, welcome to yet another episode of Tech Bhai and আজকে আমাদের কথা বলার টপিক হলো Dareu A87 কিবোর্ড টু বি স্পেসিফিক সোয়ালো এডিশনটা বেসিক্যালি নর্মাল এডিশন আর এটার মধ্যে ডিফারেন্স একটাই যে এখানে কালার স্কিম ইউজ করা হয়েছে দ্যাট ইজ ব্লু অ্যান্ড হোয়াইট অ্যান্ড এটা সাথে পিবিটি কি ক্যাপস পেয়ে যাচ্ছেন যেখানে লেজেন্ডসের পাশাপাশি কিছু আইকনসও প্রিন্ট করা আছে টু ম্যাচ উইথ দিস স্কিম আমাদের ভার্সনটা ইউএসএর এনসি লেআউট ফলো করে অ্যান্ড ইট কামস উইথ চেরি এমএক্স রেড সুইচেস Unboxing experience-টা is very neat কেননা you are presented with a beautiful looking box and ভিতরে কিবোর্ডটা একটা প্লাস্টিক ডাস্ট কভারের সাথে পেয়ে যাচ্ছেন which is a added touch. By the way, আমাদের রিভিউ ইউনিটটা ওয়াজ প্রোভাইডেড বাই ব্লিস্টাইল ইলেকট্রনিক্স তাদের কাছে পিসি অ্যান্ড মোবাইল রিলেটেড হাজারো গ্যাজেটস পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে তাদের ওয়েবসাইট অ্যান্ড ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে সো প্লিজ চেক ইট আউট অলরাইট ব্যাক টু দ্য রিভিউ বক্সের ভেতর আরও কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন তার মধ্যে প্রথমটি হলো একটি কি ক্যাপ পুলার তার সাথে থাকছে একটি ডিট্যাচেবল টাইপ সি কেবল কিছু এক্সট্রা কি ক্যাপসও পেয়ে যাবেন আপনারা অ্যান্ড সাথে একটা স্ট্র্যাপ দেওয়া আছে কেবলটা টাই করার জন্য অ্যান্ড পাশাপাশি একটা ইউজার ম্যানুয়ালের সাথে আপনারা দাঁড়িয়ে স্টিকার তো পেয়ে যাবেনই ওকে আউট অফ দ্য বক্স ফার্স্ট জিনিস যেটা আমি নোটিস করেছি দ্যাট ইজ ইটস বিল্ট লাইক এ ট্যাঙ্ক এটাতে একটা প্রমিনেন্ট অ্যামাউন্ট অফ ওয়েট আছে যে কারণে এটা বিল্ড কোয়ালিটিটা অবভিয়াসলি অনেক ঊর্ধ্বে নিয়ে যায় সো বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই যদিও এটা প্লাস্টিক বিল্ড আপার ডেকটার পুরোটাই প্লাস্টিকে তৈরি বাট স্টিল প্লাস্টিক কোয়ালিটি ইজ টপ নচ অ্যান্ড ইটস রিয়েলি বিল্ট লাইক এ ট্যাঙ্ক বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজই নেই এখানে অ্যান্ড আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে এখানে আপনারা যে উপরের যে প্লাস্টিকের ডেকটা আছে দ্যাট ইজ ডিট্যাচেবল আপনি যদি চান উপরের পার্টটা ডিট্যাচ করে ইউজ করতে পারেন ব্র্যান্ডিংয়ের কথা যদি বলি সেই জায়গায় ডিজাইনটা খুবই মিনিমালিস্টিক সামনের দিকে বটম রাইট কর্নারে ছোট্ট করে একটু দাঁড়িয়ে লোগোটা দেওয়া আছে তাছাড়া কিবোর্ডের অন্য কোনো জায়গায় তেমন প্রমিনেন্ট ব্র্যান্ডিং নেই অ্যান্ড সাইড বলেন বা পিছনের দিকে বলেন খুবই মিনিমালিস্টিক লুকিং একটা ডিজাইন অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু এটা ডিট্যাচেবল টাইপ সি কেবল এখানে আপনার চ্যানেল করা আছে যাতে কেবলটা আপনি ওদিক দিকে রাউট করে নিয়ে আসতে পারেন কিবোর্ডের নিচের অংশে আপনারা অনেকগুলো ফিট পেয়ে যাবেন যাতে এটা কোনোভাবেই আপনার ডেস্কের উপর স্লাইড না করে অ্যান্ড একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে এখানে 2-ওয়ে হাইট অ্যাডজাস্টেবল ফ্ল্যাপ পেয়ে যাবেন অ্যান্ড প্রত্যেকটা ফ্ল্যাপের উপরেই আবার ফিট দেওয়া আছে সো স্লিপ করা নিয়ে কোনো টেনশন নেই হোয়াটসোএভার ওকে নাও লেটস টক অ্যাবাউট দ্য সুইচেস দাঁড়িয়েও ক্লেম করতেছে এখানে নাকি 100% জার্মান মেড চেরি এমএক্স সুইচ ইউজ করা হইতেছে অ্যান্ড আই থিঙ্ক দে আর টেলিং দ্য ট্রুথ কারণ সুইচেসগুলোর সাউন্ড অনেক বেশি জোস আপনারা সাউন্ড টেস্ট দিলে সামনে বুঝতে পারবেন ওয়েল আমাদের ভেরিয়েন্টটা চেরি এমএক্সের রেড সুইচ সহ এসেছে যেটা টপ অ্যান্ড বটম দুইটাই ব্ল্যাক হাউজিং সো এই কারণে যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে যে আরজিবি শাইন থ্রু বা ইলিমিনেশনটা একটু কম হবে যেহেতু ব্ল্যাক কালারটা অ্যাবজর্ব করে ফেলতেছে লাইটটা বাট দেন এখানে যেহেতু আরজিবি নেই জাস্ট একটা সিঙ্গেল কালার ব্ল্যাক লিট অপশন আছে আই গেস দিস ইজ নট আ ডিল ব্রেকার অলরাইট সুইচ নিয়ে সব ইনফরমেশন ডান এখন কি ক্যাপস নিয়ে কথা বলা যাক ওয়েল দিজ আর ডাবল শট পিবিটি কি ক্যাপস অ্যান্ড এইটার যে উপরে টেক্সচারটা আছে এটা নর্মাল যে এবিএস কি ক্যাপসগুলো আছে সেগুলোর থেকে একটু রাফ টেক্সচারের হয় যে কারণে একটু বেশি গ্রিপি লাগে অ্যান্ড ডাবল শট হওয়ার কারণে এটা অত তাড়াতাড়ি উঠে যাবে না সো দিস ইজ গোয়িং টু বি ভেরি লং লাস্টিং অ্যান্ড কি ক্যাপসের উপর তো আপনারা যেই সোয়ালো থিম আসছে সেটা তো দেখতেই পাচ্ছেন সো আই থিঙ্ক দ্য কি ক্যাপস আর গোয়িং টু লাস্ট ইউ আ লং টাইম ওকে কি ক্যাপস অ্যান্ড সুইচেস ডান এখন এই দুইটার কম্বিনেশনে সাউন্ড টেস্টটা কেমন হয় তার আপনারা নিজেরাই একবার শুনে আসুন তারপর আমি বাকি কথা বলতেছি সো আউট অফ দ্য বক্স যে কোনো একটা জেনেরিক কিবোর্ডের সাথে কম্পেয়ার করলে দিস ইজ দ্য বেস্ট সাউন্ডিং কিবোর্ড এভার গিভেন দ্যাট এটা একটা গেমিং কিবোর্ড কেননা এখানে আমি লিটল টু নো র্যাটল নয়েজ পাইছি স্পেশালি স্পেস বার বা শিফট কি মানে যেসব কিসে স্ট্যাবিলাইজার্স থাকে সেগুলোতেও র্যাটল নয়েজ একদম মিনিমাল ছিল র্যাটল নয়েজ মিনিমাম হওয়ার কারণ হচ্ছে এটাই যে দিজ আর ফ্যাক্টরি লুপ স্পেশালি দ্য স্ট্যাবিলাইজার্স এখানে অয়েল লুপ করা আছে এখানে কোনো ক্রায়োটক্স দিয়ে লুপ করার এক্সপেকটেশন রাখেন না বাট ইটস এ গুড টাচ যে অয়েল লুপ হইলো ফ্যাক্টরি থেকে লুপ করা আছে অ্যান্ড স্ট্যাবিলাইজার্সের কোয়ালিটিও খুব ভালো সেই কারণে র্যাটল নয়েজ খুবই কম ছিল অ্যান্ড অ্যাজ ফর দ্য সুইচগুলো লুপ করা কিনা আমি শিওরলি বলতে পারছি না কারণ এটা হট সপেবল বোর্ড না সো আমি সুইচগুলো খুলে টেস্ট আউট করতে পারিনি সিন্স কিবোর্ডটা টিকিএল লেআউটে সো এখানে নামপ্যাড বাদে আর কোনো কিছুই কম্প্রোমাইজ করা হয় নাই ফর এক্সাম্পল দ্য ইন্ডিকেটার্স যেখানে আপনার এই যে স্ক্রিন লক ক্যাপস লক অ্যান্ড স্ক্রল লক এগুলো ইন্ডিকেটর তো পেয়ে যাচ্ছেনই জাস্ট নামপ্যাডটা কম্প্রোমাইজ করতে হবে সো আপনার যদি নামপ্যাডে ইউসেজ না থাকে সো আই গেস আপনি এই শেপটাতে অ্যাডাপ্ট করতে পারবেন খুব ইজিলি ফুল লেআউট থেকে সো ফার আই এম লাভিং দিস কিবোর্ড অ্যাবসলিউটলি সো এটা যদি একটা ড্রব্যাক না অ্যাকচুয়ালি এই প্রাইস পয়েন্টে আরজিবির এক্সপেকটেশন রাখাটা যায় না
সো আই গেস RGB নাই সেটা উই হ্যাভ টু গেট ইউজ টু ইট, কারণ RGB যদি দেওয়া হতো ফুল রেঞ্জ সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা অনেক বেশি বেড়ে যেত, যেহেতু এখানে চেরি এমএক্স সুইচেস ইউজ করা হয়েছে। সো ইনস্টেড এই ক্ষেত্রে আমরা সিঙ্গেল কালারের ব্লু এলইডি পাচ্ছি, যেটার সাথে অবভিয়াসলি কতগুলো প্রিসেট ইফেক্ট পেয়ে যাবেন। ফর এক্সাম্পল, আপনি যদি ফাংশন প্লাস F6 থেকে F12 পর্যন্ত যে কোনো বাটন প্রেস করতে থাকেন, সেই অনুযায়ী আপনার ইফেক্টসগুলো চেঞ্জ হতে থাকবে। অ্যান্ড আপনি যদি ফাংশন প্লাস মাইনাস অথবা প্লাস বাটনটি প্রেস করেন, সেই অনুযায়ী আপনার ব্রাইটনেস কমবে বা বাড়বে। যদিও কি ক্যাপসের লিজেন্ডগুলো শাইন থ্রু না, বাট যেই ব্যাকলিট আপনার ইলুমিনেশনটা পাচ্ছেন সেটা অনেক বেশি ব্রাইট। সো অন্ধকারের মধ্যেও যদি আপনি কাজ করতে চান, এই কিবোর্ডের ব্যাকলাইট যথেষ্ট আপনার লেজেন্ডসগুলো অ্যাটলিস্ট দেখার জন্য। ওয়েল, দ্য গুড থিং ইজ দ্যাট কিবোর্ডটার সফটওয়্যার সাপোর্ট আছে। ওয়েল, সফটওয়্যারটা ইউআই খুবই বেসিক অ্যান্ড সেলফ এক্সপ্লেনেটরি, বাট যে জিনিস করতে পারবেন তা হলো যে আপনার যে লাইটিং ইফেক্টগুলো আছে সেগুলো চেঞ্জ করতে পারবেন, ব্রাইটনেসগুলো আপ ডাউন করতে পারবেন, অ্যান্ড ম্যাক্রো সেট করতে পারবেন। তাছাড়া আরও দুটো অপশন আছে, সেটা হচ্ছে যে আপনার পলিং রেট অ্যান্ড রেসপন্স টাইম, এই দুটো কমাইতে বাড়াইতে পারবেন। ওয়েল, এই কিবোর্ডটা অবভিয়াসলি ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড যে 1000 হার্টজের পোলিং রেট সেটা সাপোর্ট করে। অ্যান্ড এটার রেসপন্স টাইম দেখলাম যে সব থেকে কম 2 মিলি সেকেন্ড অ্যান্ড সব থেকে বেশি 20 মিলি সেকেন্ড। সো আমার কথা হচ্ছে পলিং রেট অ্যান্ড যে রেসপন্স টাইম, এটা সবাই তো সব থেকে ম্যাক্সিমামটাই ইউজ করবে অবভিয়াসলি, রাইট? ফর এক্সাম্পল, রেসপন্স টাইমটা সব থেকে কম যত লাগে সেটা ইউজ করবে, অ্যান্ড পলিং রেট 1000 হার্টজ যেটা সব থেকে বেশি সেটা ইউজ করবে। এটা আপনি কেন কমাবেন বা বাড়াবেন বা এমন কোনো ইউসেজ সিনারিও আছে কি না রিলেট অন্য, বাট এখানে অপশন দেওয়া আছে, সো ইউ ক্যান ডু ইট। সো আই গেস আই হ্যাভ কভার্ড প্রিটি মাচ এভরিথিং। ওয়েল, বেসিক্স থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত এই কিবোর্ডের খুঁটিনাটি যা আছে সব কিছু নিয়ে কথা বললাম। অ্যান্ড এখানে যে বেসিক গেমিং ফিচার আছে, ফর এক্সাম্পল অ্যান্টি ঘোস্টিং অ্যান্ড ব্লা এগুলো তো আছেই, সো এগুলো নিয়ে সময় নষ্ট করে লাভ নাই। ওয়েল, লং স্টোরি শর্ট, গেমিং পারফরমেন্স ওয়াজ গুড। এখানে অ্যাজ এক্সপেক্টেড সেরকমই পারফর্ম করেছে, নো ল্যাগ, নো স্টাটারিং, নাথিং। সো গেমিংয়ের জন্য দিস ইজ পারফেক্ট। আর আপনি যদি নর্মাল কোনো প্রোডাক্টিভিটির জন্য ইউজ করতে চান, ফর এক্সাম্পল কোডিং অ্যান্ড স্টাফ, ওটার জন্য পারফেক্ট। অ্যান্ড কিবোর্ডের সাউন্ড কোয়ালিটি আউট অফ দ্য বক্স ইজ ফেনোমেনাল। সো কিবোর্ডে কোনো মডিফিকেশনসেরও দরকার নেই, আপনি অ্যাজ ইট ইজ ইউজ করতে পারেন। সো আমি যদি এখন ফাইনাল ভার্ডিক্টের কথা বলি, শুড ইউ বাই দিস কিবোর্ড? ওয়েল, অবভিয়াসলি ইটস আ বিগ ইয়েস, কারণ আন্ডার 6000 টাকার ভিতরে আপনারা একটা চেরি এমএক্স সুইচের কিবোর্ড পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, RGB নাই, এখন এটা আপনার এই প্রেফারেন্সটা আপনাকে সেট করতে হবে, আপনি কি RGB চান নাকি বেটার সাউন্ডিং কিবোর্ড চান। যদি বেটার সাউন্ডিং কিবোর্ড চান, দিস ইজ গুড টু গো। অ্যান্ড গিভেন দ্যাট এখানে যে সোয়ালো থিমটা আছে, দিস লুকস প্রিটি গুড ইন মাই অপিনিয়ন। সো আপনার যদি এই থিমটা পছন্দ হয়ে থাকে, আপনি এই ভার্সনটা নিতে পারেন। যদি এই থিমটা আপনার পছন্দ না হয়ে থাকে, এদের আরও দুটা ভার্সন আছে, যেটা সিম্পল ব্ল্যাক অ্যান্ড গ্রে কালারের, অ্যান্ড আরেকটা আছে ড্রিম ভেরিয়েন্ট, ওটাও আরেকটা থিম ফলো করে, দ্যাট ইজ আই গেস হোয়াইট অ্যান্ড পার্পল কালারের থিম ওটা। সো আপনার যদি ওইটা আপনার টেস্টের সাথে মিলে যায়, ইউ ক্যান গো ফর দ্যাট। সো অল ইন অল, দিস ইজ আ গ্রেট কিবোর্ড টু বাই আন্ডার 6000 টাকা। এটাতে কোনো ড্রব্যাক নাই অনেস্টলি, কাজ অনেকে বলবে যে RGB হলে বেটার হইতো। হ্যাঁ, RGB হলে অবভিয়াসলি বেটার হইতো যারা RGB প্রেফার করে, কিন্তু সেই ক্ষেত্রে এটা প্রাইস বেড়ে যেত, কেননা এখানে চেরি এমএক্সের সুইচ ইউজ করা হয়েছে। সো বাজেট 6000 ভিতরে যখন আপনার চলে আসতেছে, সেই ক্ষেত্রে কিন্তু RGB প্লাস চেরি এমএক্সের সুইচ সব কিছু একসাথে ইন্টিগ্রেট করা পসিবল না, আই গেস। সো গিভেন দ্যাট এই সুইচটায় আপনারা ডিটাচেবল টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন, একটা ডাস্ট কভারও পেয়ে যাচ্ছেন, কিছু এক্সট্রা কি ক্যাপস পেয়ে যাচ্ছেন, অ্যান্ড অবভিয়াসলি পিবিটি কি ক্যাপ সেট পেয়ে যাচ্ছেন। একটা পিবিটি কি ক্যাপ সেট কিন্তু আলাদা কিনতে গেলে প্রায় 2-3 হাজার টাকা খরচ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা এক কম্বিনেশনের ভিতরে সব কিছু পেয়ে যাচ্ছেন। সো অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে, লং স্টোরি শর্ট, যদি আপনার টিকিয়ের লেআউটে আপনি কমফোর্টেবল হয়ে থাকেন অ্যান্ড RGB আপনার মেইন প্রেফারেন্স হয়ে না থাকেন, আপনি চোখ বন্ধ করে এই কিবোর্ড নিতে পারেন। যদি আপনার এই যে সোয়ালো ভেরিয়েন্টটা আছে, এটার কালার স্কিমটা আপনার পছন্দ না হয়ে থাকে, আপনি ড্রিম ভেরিয়েন্টটা চেক আউট করতে পারেন। যদি আপনার একদম সিম্পল পছন্দ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা যে ব্ল্যাক অ্যান্ড গ্রে কম্বিনেশনটা আছে সেটাও নিতে পারেন। সো আপনার টেস্ট যেমনই হোক না কেন, দারিউ হ্যাজ গট ইউ কভার্ড। সো দ্যাট ওয়াজ ইট ফর টুডে। ভিডিওটি ভালো লেগে থাকলে ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল, অ্যান্ড উইল সি ইউ নেক্সট টাইম। টাটা।